হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল চটপটা কিচেন উইথ ব্লগস। আজ নিয়ে চলে এসেছি গাজরের হালুয়া রেসিপি। আর খুব সহজেই কীভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে দেখাবো। তার জন্য আমি 3টে গাজর নিয়েছি। গাজরটা আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই গাজরগুলো আমি গ্রেটারে গ্রেট করে নেব। একটা গ্রেটার নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে একটা একটা করে গ্রেট করে নেব। খুব সহজ রেসিপি, আপনারা বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমন টেস্টি হয়। অবশ্যই বানাবেন আর বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। গাজরটা আমি পুরোটা গ্রেট করে নিয়েছি। এবার আমি কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে 1 চামচ ঘি দিয়ে নেব। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গ্রেট করা গাজর দিয়ে ভেজে নেব। গাজরটা ভালো করে ভেজে নিতে হবে, তাহলে গাজরের কাঁচা গন্ধটা কেটে যাবে। এটা বেশ কিছুটা সময় নিয়ে ভাজতে হবে। এর ভাজার সময়ই গাজরটা সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি 2টো এলাচ ফাটিয়ে দিয়ে নিলাম। আপনারা এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। দেখুন গাজরটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে নেব চিনি। এটা আমি এখানে 3 চামচ দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যেমন মিষ্টি খেতে চান। এবার চিনিটা দেওয়ার পর চিনিটা গলে একটু জল বেরিয়ে যাবে। গাজরটা এইভাবেই কড়াইয়ে নাড়তে নাড়তেই সেদ্ধ হয়ে যাবে। ওটা আলাদা করে আর সেদ্ধ করার প্রয়োজন পড়বে না। দেখুন গাজরটা সেদ্ধ হয়ে গেছে, চিনিটাও গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা 5 টাকার প্যাকেটের আমুলের গুঁড়ো দুধ। এবার দুধটার সাথে ভালো করে গাজরটা মিশিয়ে নিতে হবে। এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে আমি মিশিয়ে নেব। দেখুন মেশানো হয়ে যাচ্ছে। এটা হয়ে গেছে। দেখুন গাজরটা সেদ্ধ হয়ে গেছে, মেশানো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব প্লেটে। দেখুন প্লেটে আমি হালুয়া নামিয়ে নিয়েছি। আমি কাজু বাদাম দিয়ে পরিবেশন করেছি। দেখতে কত সুন্দর লাগছে। আপনারা আপনাদের ইচ্ছে মতো ফুড দিয়ে পরিবেশন করবেন, দারুণ লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।